হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। ডক্টর সাগর মেডিসিন টিপসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। মেডিসিনটি আমাদের সবারই অনেক পরিচিত। মেডিসিনটির নাম হলো লিভোস্টার। লিভোস্টার সিরাপটির গ্রুপ হলো লিভোসালবিউটামল। লিভোস্টার সিরাপটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। স্কয়ার আমাদের দেশের একটি অধিক পরিচিত কোম্পানি। লিভোস্টার সিরাপটি ছোট বাচ্চাদের ক্ষেত্রে অধিক গুরুত্বপূর্ণ। ছোট বাচ্চাদের বলতে আমি এখানে 6 বছরের ঊর্ধ্বের শিশুদের বোঝাচ্ছি। আমাদের কাছে আমাদের ছোট সোনামণিরা অনেক আদরের, তাই আমরা তাদের অসুস্থতায় আমরা অনেক মানসিক দুশ্চিন্তায় পড়ে যাই। সবসময় আমাদের আশেপাশে ডাক্তারও পাওয়া যায় না, কিন্তু মনে রাখতে হবে সকল ঔষধ ডাক্তারের পরামর্শই সেবন করানো উচিত। স্কয়ার কোম্পানির লিভোস্টার সিরাপটি খুসখুসি কাশি, অধিকতর কাশি সর্বদাই সেবন করানো যায়। লিভোস্টার সিরাপটি সেবনে আপনার সোনামণি খুব সহজেই কাশি থেকে মুক্তি পাবে। লিভোস্টার সিরাপটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধ ফার্মেসিতে খুব সহজেই পেয়ে যাবেন। লিভোস্টার সিরাপটির বর্তমান মার্কেট প্রাইস 30 টাকা। সেই ক্ষেত্রে বিভিন্ন ওষুধ ফার্মেসিতে কিছু কম রাখতে পারে। সেবনবিধি: লিভোস্টার সিরাপটি প্রাপ্তবয়স্কদের জন্য 5 থেকে 10 মিলিলিটার 3 বার করে, শিশু 6 থেকে 12 বছর প্রতিদিন 5 মিলিলিটার করে 3 বার। লিভোস্টার সিরাপটি সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন বমি বমি ভাব, জ্বলনি, ব্যথা, ডায়রিয়া, কিছু ক্ষেত্রে দুর্বলতা, মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি এবং নিদ্রাহীনতা হতে পারে। সেই ক্ষেত্রে লিভোস্টার সিরাপটি সতর্কতার সহিত সেবন করতে হবে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।